কেক, বিস্কিট, পিৎজা, পুডিং করলে আপনারা এই 30 ওভেনটা দেখতে পারেন। আর আবার অনেকে আছে শুধু খাবারটা গরম করবে বা কম্বাইন কুক করবে, সেই ক্ষেত্রে আপনারা এই ওভেনটা দেখতে পারেন। এটা একটু সাইজ ছোট হবে, এটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি। বাসাবাড়িতে বসে যারা রেস্টুরেন্টের খাবার খেতে চান, অর্থাৎ স্বাস্থ্যসম্মত খাবার নিজে বাসায় তৈরি করতে চান, তাদের জন্য কিন্তু আজকে দুইটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটাতে আপনি খাবার যেরকম গরমও করতে পারবেন, আবার খাবার তৈরি করতে পারবেন। আর এ বিষয়ে কথা বলবেন মামুন ভাই। মামুন ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাইয়া। ওকে, আমরা তো বাড়িতে বসে যদি রেস্টুরেন্টের যে খাবারগুলো আছে সেগুলো তৈরি করতে চাই, সেটা কি তৈরি করা যাবে? অবশ্যই হবে, অবশ্যই হবে। রেস্টুরেন্টের খাবার তৈরি করলে, যেমন কেক, বিস্কিট, পিৎজা, পুডিং করলে আপনারা এই 30 ওভেনটা দেখতে পারেন। আর আবার অনেকে আছে শুধু খাবারটা গরম করবে বা কম্বাইন কুক করবে, সেই ক্ষেত্রে আপনারা এই ওভেনটা দেখতে পারেন। এটা একটু সাইজ ছোট হবে, এটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি। 25 লিটার। আর এটা হচ্ছে 30 লিটার। 30 লিটার যেটা আপনি সব কিছু করতে পারবেন। ওটার ভিতরটা কিন্তু সম্পূর্ণ এসএসের হবে। ওকে, ভিতরের ইনার সাইডটা ফুল এসএসের হবে, স্টেনলেস স্টিল। ওকে, এটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু ভেতরের সাইড। এটা কি আপনার চতুর্দিক থেকে গরম চারপাশ থেকে দিবে, প্লাস উপর থেকেও দিবে। এছাড়াও এখানে কিন্তু একটা মেনু দেওয়া রয়েছে, দেখেন কেক, পিৎজা, পপকর্ন, আপনি যেটাই করেন আপনি মেনু দিয়ে করতে পারবেন। এখানে টেম্পারেচার সেট করা আছে, টাইমও সেট করা আছে, জাস্ট প্রেস করে স্টার্টে চাপ দিয়ে দিলেই হবে। এছাড়াও আবার অনেকে আছে খাবারটা গরম করতে চান, সেক্ষেত্রে এখানে টাইম সেট করে আপনার খাবারটা গরম করতে পারবেন, অথবা এখানে কুইক স্টার্টের অপশন দেওয়া রয়েছে। ওকে, মানে এখানে যে বাটনগুলো দেওয়া আছে, এই বাটনগুলোর মাধ্যমে কাজগুলো করা যাবে। এছাড়াও ইনস্ট্রাকশন ম্যানুয়াল রয়েছে, আর এটার সাথে কি কি থাকছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা স্টেক ট্রে পেয়ে যাবেন আপনারা, অথবা বারবিকিউ করতে চাইলে বারবিকিউ করতে পারবেন। আর একই সাথে আপনারা একটা পিৎজা ট্রে অথবা বেকিং ট্রে যেটাকে বলে, অথবা আপনারা এটাতে চাইলে এটার উপরে গ্রিল করতে পারবেন। মাখানো গ্রিলটা এখানে বসে ভিতরে দিয়ে দিলে গ্রিল হয়ে যাবে। যখন আপনারা কনভেকশনটা ইউজ করবেন তখন অবশ্যই এই ট্রেটা ইউজ করতে হবে। এটাতে হচ্ছে কনভেকশনের সময় এই ট্রেটা লাগবে। আর যখন আপনারা খাবার গরম করবেন বা কম্বাইন কুক করবেন তখন অবশ্যই এই ট্রেটা দিতে হবে। এটাতে কিন্তু আপনি আস্তে একটা প্লেট দিতে পারবেন, আস্তে একটা রাইস ডিশের এটার ভিতর দিয়ে দিতে পারবেন, এরকম সাইজ ক্যাপাসিটি। আবার চাইলে আপনারা 14-15 ইঞ্চি পিৎজাও করতে পারবেন, এটাতেই করা যাবে। যে এটাতে করা যাবে। বড় সাইজে কেক করতে পারবেন। আর একই সাথে আপনার 25 লিটার যে ওভেনটা দেখতে পাচ্ছেন, এটা আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে কী কী পাচ্ছেন। এটার সাথে থাকবে হচ্ছে একটা ট্রে আর একটা স্টেক ট্রে থাকবে। এটা অনলি মাইক্রো কম্বাইন কুক হবে, প্লাস গ্রিলটাও করতে পারবেন। এটা গ্রিলটাও করা যাবে। এখানে এক্সট্রা যে ফ্যাসিলিটিটা পাচ্ছেন, এখানে কেক, বিস্কিট সহ সব করতে পারবেন। অ্যাকুরেট কালারটা আসবে, একদম অ্যাকুরেট কালারটা আসবে। আর এই ওভেনটা নিলে আপনার আলাদা করে একটা গ্রিল ওভেন বা আপনার যে ইলেকট্রিক ওভেন এটাকে বলে, এগুলো আপনার আলাদা কিনতে হবে না। এটা একটার ভিতরেই সব করতে পারবেন। আর এটার ক্ষেত্রে এটা শুধু মাইক্রো, মানে খাবারটা গরম হবে, গ্রিল করা যাবে আর কম্বাইন কুক করতে পারবেন। গ্রিল করার ক্ষেত্রে কি অরিজিনাল যে কালারটা কিংবা স্বাদ সেটা কি থাকবে? হ্যাঁ, গ্রিলের ক্ষেত্রে অরিজিনাল কালার থাকবে, স্বাদ থাকবে। শুধু এটা কেক বিস্কিট করা যাবে না। ওকে, এই হলো দুইটা ওভেনের পার্থক্য। ওকে, আর এটা কোন ব্র্যান্ডের? এটা হচ্ছে গ্যালেন্স ব্র্যান্ডের। গ্যালেন্স, এটা হবে গ্যালেন্স ব্র্যান্ডের। ওকে, যারা গ্যালেন্স ব্র্যান্ড সম্পর্কে জানেন তাদের কিন্তু আর নতুন করে বলার কিছু নাই। এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে গ্যারান্টি হয় কিনা? এই প্রোডাক্টগুলির ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি থাকবে। আমরা 2 ইয়ার্স ম্যাগনেট রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, আর 5 ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে। ওকে, আর এই প্রোডাক্টগুলোর দাম কীরকম? আমাদের এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে 12,800 টাকা। 12,800 টাকায় দিয়ে দিচ্ছি, যেটা মাইক্রো ওভেন। আর যেটা মাইক্রো কনভেকশন, যেটা আপনার 30 লিটার, এটার রেটটা হচ্ছে অনলি 18,500 টাকা। 18,500 টাকা। ওকে, বাজারে তো বিভিন্ন ব্র্যান্ডের ওভেন এই ধরনের পাওয়া যায়, এগুলা স্পেশাল কি আছে? এগুলো স্পেশাল আছে আপনার এখানে আপনার মেনুটা সেট করা যাবে সুন্দর মতো, ইজিলি। প্লাস আপনার অন্যান্য ওভেনের চাইতে আপনার দেখা যায় দাম বেশি নেয়, বাট কোয়ালিটি কিন্তু ভালো দেয় না। এটা আমরা 2 বছরের ম্যাগনেট রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর এটার যে কোয়ালিটি দেওয়া আছে এটা সেম, মানে 2-3 বছর বা 5-6 বছর রিল্যাক্সে ব্যবহার, এটা আপনি 15-20 বছর ইউজ করতে পারবেন। 15-20 বছর, এরকম কোয়ালিটি এগুলি। ওকে, আর এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আপনারা যদি ইনস্ট্যান্ট কোনো নষ্ট হয় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সার্ভিস করে দেবেন? সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট সার্ভিস দিব। এছাড়াও আমাদের ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে আমরা প্রোডাক্ট সেলের পর আমরা ডেলিভারি দিতে পারবো, এরকম ব্যবস্থা রয়েছে। ওকে, আর এটা ঢাকায় কিংবা ঢাকার বাইরে থেকে অর্ডার করা? ঢাকার ভিতরে আমরা স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলি রয়েছে এখানে যোগাযোগ করে আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি পেতে পারেন। আর ঢাকার বাইরের ক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, 21-22-23 নং শপ, গ্রাউন্ড ফ্লোর, ডিএন স্টোর, এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন প্রোডাক্টগুলি। ওকে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সরাসরি শোরুমে এসেও যেরকম নিতে পারবেন, অনলাইনেও অর্ডার করতে পারবেন। আর এই প্রোডাক্টটার ভেতরের অংশ এটা হবে, আপনি এখানে কিন্তু মাল্টিপাল কাজ করতে পারবেন।
যেটা 30 লিটার ওভেন, আর যেটা 25 লিটার ওভেন এটা আপনি গরম এবং গ্রিলের কাজটা করতে পারবেন। এরপরে আপনারা অন্য কোনো প্রোডাক্ট যদি নিতে চান সেটাও নিতে পারবেন এই দোকান থেকে, অথবা আপনি পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপন প্লাজা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।